বেশি কম এই 42 হলে টান দাও এবার তো কয়েকটা নেই বড় দাদা ভাই না বড় মাছ ভাই আমি 7 মাস দেব না যে পারবে না কথা ব্যথা থাকলে নেব না ব্যথা উঠাতে নিয়ে ব্যথা উঠবো না মালিক কি বিট করতে করতে ও সাহস আটায় না কাকা প্যাট দেন দে দাদা একটু বসি এইগুলো পুনায় মার এই বিট কেটে দেবো দাদু কি দেবো তাহলে 500 টাকা মানে 4 পয়সা বিট আর এবার আসো এক করে দেবো বস বস এই মানে এই গাড়িটা বাতা দিন কেন পাঁচ শেষ এবার ব্যাট করে নেব দাম কত রে দাম কত 62 আছে এই মদন 6000 না ও একটা 6000 না কি দেবো আছে আর আছে যে আমরা গিলা দিয়ে না টাটটা দিয়ে না এই দিটা গিলা ছোটা দাও না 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 আরে দাম কত 9000 এ মদন 85 মাছ বাসো দিচ্ছি আমি বাইশে দাঁড়া বাইশে পুরো দিচ্ছে কাতলা বেচা তো করে তালি 55 এই দুঃখী আমি এই শরতে 6 লাখ এই কর দাম কও 51 52 53 54 55 55 55